মহানায়কের কৃষ্ণচূড়া আমাদের উত্তম কুমার সুচিত্রার নাকি কে ছিল ওটা? না ঠিকই আছে। না সুচিত্রা ছিল না, ভুল হয়ে গেছে। চল চল চল, এগুলা ফাইগুলা নিয়ে বাদ দে। এই বৃষ্টি নামলে কিন্তু আর যাইতে পারবি না। তুই যাবি? চল চল আগা। এই সেই কৃষ্ণচূড়া আরে চার বোকা। তল, আরে ছবি দেখা দিচ্ছি নাচতে আরে সময়, ছবি দেখা দিচ্ছি তো। না না সময় দেখা। চার হ্যাঁ। তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ কথা হয়েছিল দুজন। ও, এই দেখ ফোঁটা শুরু হয়ে আজ গেছে। এখানে আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই। আহ, সেটাও জান। কি বৃষ্টি!